হ্যালো দর্শক, আজকের ভিডিওতে কথা বলবো যাদের মোবাইলে সাউন্ডের সমস্যা, মনে হচ্ছে যে আপনার স্পিকার নষ্ট হয়ে গেছে, তাদের জন্য মূলত আজকের ভিডিওতে আমরা এই সমস্যার সমাধান করব যে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের অডিও সাউন্ড বাড়াবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যাদের অ্যান্ড্রয়েড ফোন রেডমি, রিয়েলমি, ভিভো, টেকনো, তাদের একই অপশন। আপনার প্রথমে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনার স্ক্রল করে একদম নিচে অ্যাডভান্স সেটিং নামে একটা বাটন আছে, এখানে আসবেন। এখানে আসার পরে একদম স্ক্রল করে নিচে অ্যাসেবিলিটি এই অপশনটিতে ক্লিক করবেন। তো এরপর দেখেন এখানে 4টি অপশন আছে। আপনারা হিয়ারিং নামে যে অপশনটি আসে এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখেন এখানে অডিও ব্যালেন্স নামে একটা বাটন আছে। এটা আপনার ফোনে হয়তো কম বেশি আছে, এটা ঠিক মাঝ বরাবর রাখবেন, তাহলে আপনার অডিও সাউন্ডটি ঠিক হয়ে যাবে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।